আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1096তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বুশরাকে দেখা যাবে আয়ন অফিস থেকে রিজাইন নেওয়ার কারণে সে এবার ফাহাদ সাহেবকে তার টার্গেট ফিল আপ করার অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। সে ফাহাদ সাহেবকে তার বেতন বাড়া সহ অফিসে তার পদোন্নতি করার লোভ দেখিয়ে তার হয়ে কাজ করতে বলবে, আর বোকা ফাহাদ সাহেবও তখনই তার কথায় রাজি হয়ে যাবে। ওইদিকে আয়নকে দেখা যাবে সে এবার গ্রামে এসে মনিদের বাড়িতে না গিয়ে সরাসরি তুতুল ও সাগরের বাড়িতে চলে যাবে। আয়ন ভেবেছিল যে মনি যেহেতু রাগ করে ফোন নিয়ে আসেনি, সেহেতু তার এখন রাগ অভিমান ভেঙে গিয়ে সে নিজে ফোন না করে তুতুলকে দিয়ে ফোন করিয়েছে এবং আয়ন আসার অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছে বড় কোনো একটা সারপ্রাইজ নিয়ে। আয়নের মুখে এসব কথা শুনে সাগরকে দেখা যাবে সে মনে মনে খুবই বিরক্ত হয়ে যাবে। তখন তুতুল বলবে, আয়ন তুমি যা ভাবছো তা না, এদিকে গ্রামের পরিস্থিতি খুবই খারাপ। মন্ডা ভাই, মনি ও আমার শাশুড়িকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তুতুলের মুখে এসব কথা শুনে আয়নকে দেখা যাবে সে আর কোনো কথা না বাড়িয়ে তখনই মনিদের বাড়ির দিকে ছুটে যাবে। ওইদিকে মন্টু ও আসমাকে দেখা যাবে মন্ডা, মনি ও শরীফুলকে তারা দড়ি দিয়ে হাত পা বেঁধে রাখবে এবং সাগরের মা অর্থাৎ মমতা ভূঁইয়াকেও যে গুম করে রেখেছে তাও সবার সামনে প্রকাশ করে ফেলবে। ঠিক তখনই সেখানে আয়ান চলে আসবে। আয়নের গলা শুনি মনি তার ভাইকে বলবে, দেখেছো ভাই, আমি বলেছিলাম না আজ আমার এই বিপদে আয়ন কিছুতেই ওখানে থাকতে পারবে না, ও ঠিকই ওর মনের টানে আমার কাছে চলে আসবে। এই বলে সে চিৎকার করে আয়ান আয়ান করে ডাকতে শুরু করলে তখনই আসমাকে দেখা যাবে তার হাত দিয়ে মনির মুখটা চেপে ধরবে, যাতে করে আয়ান মনির গলা কোনোভাবেই শুনতে না পারে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সিতারা বেগমকে দেখা যাবে দিলারা বেগম রুনা ম্যামকে খাবার ও ওষুধ খাইয়ে আসতে বলেছিল, কিন্তু রুনা ম্যাম কোনো প্রকারই খাবার খাবে না, এজন্য সে তাকে ওষুধও খাওয়াবে না, সে ওষুধগুলো ফেলে দিবে। একটু পরে দিলারা বেগম সিতারা বেগমকে রুনা ম্যাম ঠিকমতো খেয়েছে কিনা এবং ওষুধ খেয়েছে কিনা তা জানতে চাইলে সে ওষুধ দেখিয়ে বলবে, হ্যাঁ আপা, রুনা তো ওষুধ খেয়ে নিয়েছে। কিন্তু দিলারা বেগম বলবে, ও তো কোনো খাবারই খায়নি, তাহলে ওষুধ খেলো কি করে? তখন দিলারা বেগম রুনা ম্যামের দিকে তাকিয়ে সে ঠিকমতো ওষুধ খেয়েছে কিনা তা জানতে চাইলে রুনা ম্যামকে দেখা যাবে সে তার দিকে তাকিয়ে অস্বাভাবিক আচরণ করতে শুরু করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।